আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আরেকটি টিপস ভিডিও। আর আজ আমি আপনাদের মাঝে কি টিপস ভিডিও শেয়ার করতে যাচ্ছি সেটি হয়তো আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তবুও বলে দিচ্ছি, আজ আমি আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে এসেছি সেটি যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু ঠান্ডা সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে, যারা ওষুধ একদম খেতে পছন্দ করে না, যারা ওষুধ খেতে চায় না, আজকের আমার টিপসটি একমাত্র তাদের জন্যই। আমাদের সবার বাসায় কিন্তু কম বেশি বাচ্চা আছে, আর বেশিরভাগ বাচ্চারাই কিন্তু ওষুধ খেতে একদমই পছন্দ করে না। যেসব বাচ্চারা ওষুধ খেতে একদমই পছন্দ করে না তাদের কিন্তু ঠান্ডা লাগলে সারতে অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটি অনেক কষ্ট পায়। যেসব বাচ্চারা ওষুধ খেতে পছন্দ করেন না সেই সব বাচ্চাদের জন্য আজ আমার এই টিপস ভিডিওটি শেয়ার করা। আমি এখানে যে টিপসগুলো শেয়ার করেছি সেটি যদি আপনারা বাসায় ট্রাই করেন, যেসব বাচ্চাদের ঠান্ডা লেগেছে সেসব বাচ্চারা কিন্তু ঠান্ডা থেকে খুব সহজে মুক্তি পেতে পারে। শুধু এর ব্যবহার বিধি সঠিকভাবে জানতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি লবঙ্গ। লবঙ্গ কিন্তু কাশি সারাতে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। আর লবঙ্গ ব্যবহারের ক্ষেত্রে কিন্তু লবঙ্গের উপরের যে বলটা থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন না। আর নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণে মৌরি। মৌরি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেক সহায়তা করে এবং ঠান্ডা সারাতেও একটি বিশেষ ভূমিকা পালন করে এই মৌরি। তারপরে আমি যে উপাদানটি নিয়ে নিয়েছি সেটি হচ্ছে রসুন। এখানে আমি দেশি রসুনটি ব্যবহার করেছি। এখান থেকে আমি 3 থেকে 4 কোয়া ব্যবহার করব। আপনারা যদি বড় কোয়া রসুন ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা 1 থেকে 2 কোয়া ব্যবহার করলে কিন্তু হয়ে যাবে। রসুন কিন্তু ঠান্ডা মাথা ব্যথা কমাতে অনেক বড় সহযোগিতা করে। এরপরে আমি যে উপাদানটি নিয়েছি সেটি হচ্ছে কালোজিরা। আর কালোজিরার গুণ সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। কালোজিরা যে কোনো ঠান্ডা বলুন, নাকবন্ধ বলুন, শরীরে যে কোনো সমস্যার সমাধানে কিন্তু কালোজিরার ভূমিকা গুরুত্ব অপরিসীম। এরপরে লাগবে যেটা সেটি হলো সরিষার তেল। এখানে কিন্তু অবশ্যই খাঁটি তেলটি ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে আমি একটি কড়াইতে কিছুটা পরিমাণে সরিষার তেল নিয়ে নিব। এরপরে আমি একে একে দিয়ে দিব রসুন। এখানে আমি যে 4 কোয়া রসুন নিয়েছি সেই রসুনটা কিন্তু এভাবে আস্ত একদমই দিব না। এই রসুনটা কিন্তু একটি শিলনোড়া বা অন্য কোনো কিছু দিয়ে একটু থেতো করে নিতে হবে। থেতো করে রসুনের রসটা এভাবে বের করে নিলে কিন্তু সেটির কার্যকারিতা আরও বেশি হবে। তো এখন আমি এই তেলের মধ্যে থেতো করা রসুনগুলো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব এই তেজপাতাটি কিন্তু আমি পূর্বেই মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দিব 2টি লবঙ্গ আর দিয়ে দিব কিছুটা পরিমাণে মৌরি। এখানে কিন্তু আমি সবগুলো উপকরণই খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি। আপনারা যদি একবার বানিয়ে বেশ কয়েকবার ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু জিনিসের পরিমাণগুলো একটু বাড়িয়ে দিবেন। এবং সবার শেষে আমি যেটা দিয়ে দিব সেটা হচ্ছে কালো জিরা। তো এখানে আমার সবগুলো উপকরণই কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার একটি চামচের সঙ্গে এই উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে এই তেলটা কিন্তু চুলায় দিয়ে গরম করে নিতে হবে। তো এখানে আমি সব উপাদান সহ ঔষধি তেলটি চুলায় কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। বেশ কিছু সময় গরম করার পরে দেখবেন রসুনের যে কালারটা আছে সেটি কিন্তু চেঞ্জ হতে থাকবে। এটি যখন হালকা বাদামি কালার হবে তখন বুঝবেন এই তেলটি একদম তৈরি হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমার রসুনগুলো অলরেডি হালকা বাদামি কালার হয়ে গিয়েছে। এই তেলটি যেহেতু বারবার ব্যবহার করব সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি লাল করার কোনো দরকার নেই। এবার আমি একটি পিরিচে এই তেলটি কিছুটা পরিমাণে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো এর ব্যবহার বিধি। তো এখানে আমি কিছুটা পরিমাণে ঔষধি তেল এই পিরিচে উঠিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই এরকম কিছুটা পরিমাণে হাতের সঙ্গে লাগিয়ে ঠিক এইভাবে কিন্তু বাচ্চাটির গলায়, পিঠে, নাভিতে, পায়ের তালুতে লাগাতে হবে। এইভাবে কিন্তু দিনে অন্তত 2 থেকে 3 বার যদি লাগানো যায় তাহলে কিন্তু বাচ্চাটির যে নাক বন্ধ বা শরীরের ভেতরে যে ঠান্ডা লাগাটা আছে বা কাশিটা আছে সেটি কিন্তু একদমই চিরতরে দূর হয়ে যাবে। আর এটি কখন কখন ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। এটি যখন বাচ্চাকে আপনি ঘুম পাড়াবেন অর্থাৎ রাতে ঘুমানোর আগে একবার ব্যবহার করাবেন, আর একবার যেটা ব্যবহার করাবেন সেটা হচ্ছে গোসলের পরে। আর যদি আপনারা 3 বার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরেও ব্যবহার করতে পারেন। আর যেগুলো একটু বড় বাচ্চা অর্থাৎ 4 থেকে 5 বছর সেই বাচ্চারা যদি খেতে পারে তাহলে
তাহলে তাদেরকে এই ভাজা রসুন কিছুটা পরিমাণে খাইয়ে দেবেন, তাহলে কিন্তু অনেক উপকৃত হবে। আর বেঁচে থাকা যে তেলটি আছে সেটি কিন্তু আমরা একদমই ফেলে দিব না। এই তেলটি কিন্তু পরবর্তীতে আবার যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু আবার সেমভাবে গরম করে নিয়ে ওইভাবে বাচ্চার শরীরে লাগিয়ে দিলে কিন্তু সমস্যার সমাধান। সেক্ষেত্রে কিন্তু তেলটা অপচয় হলো না, আর বাচ্চাও কিন্তু সর্দি কাশি থেকে একদম খুব সহজে মুক্তি পেয়ে গেল। তো আমার আজকের টিপসটা আপনাদের মাঝে কেমন লেগেছে? আশা করছি সবারই অনেক ভালো লেগেছে। এটা কিন্তু 100 ভাগ কার্যকরী একটি টিপস। আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু এর কার্যকারিতা একদম বুঝতে পারবেন না। এটি কিন্তু খুবই প্রাচীন একটি পদ্ধতি, তবে কিন্তু এটি 100 ভাগ নিশ্চিত কার্যকরী একটা পদ্ধতি। এই পদ্ধতিটি ব্যবহার করে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি থেকে খুব সহজেই রেহাই পেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য প্রয়োজনীয় এরকম আরও অনেক উপকারী টিপস এবং যে কোনো ধরনের ক্লিনিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।